নানা বাড়িতে গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যাওয়া মানেই ছিল নতুন এক জগতে প্রবেশ করা। পুকুরের জলে ঝাঁপ দিয়ে শুরু হতো দিনের উচ্ছ্বাস। যেন জলেই লুকানো ছিল শৈশবের সব আনন্দ। পাড়ার সমবয়সীদের সঙ্গে খালবিলে হইচই করে দিন কাটানো, মুখে ছিল হাসি আর মনের ভেতর একরাশ মুক্তি। গোল্লাছুট, দাঁড়িয়া বাঁধা কিংবা গাছের সঙ্গে দড়ি বেঁধে বানানো দোলনা, এসব ছিল আমাদের ছোট্ট পৃথিবীর রাজকীয় খেলা। হাতের কাজ ফেলে সেদিকে ছুটে যেতাম, কারণ ওইটুকুই ছিল আমাদের আনন্দ। বর্ষায় জলভরা বিল বা পুকুরে ভেলা বানিয়ে সারাদিন ঘুরে বেড়ানো, ভেজা শরীর তবু ভরা মন। তখন গরুর গাড়ি কিংবা মহিষের গাড়িতে চড়া ছিল একরকম অ্যাডভেঞ্চার। কৃষকদের দল বেঁধে জমির পাশে বিশ্রাম নিতে দেখা, কেউ বিড়ি টানছে, কেউ হালকা হাসিতে মেতে উঠেছে। এই চিত্রের মাঝেই ছিল এক অদ্ভুত শান্তি। সাদা পাখিরা যেন আমাদের কল্পনার পরী। তাদের পেছনে ছুটে বেড়ানো, ধরার ব্যর্থ চেষ্টায় হাসি ঠাট্টা, সবই ছিল এক একটা রঙিন গল্প। যখন পুকুর বা খাড়ি সেচ দিত কেউ, আমরা দল বেঁধে ছুটে যেতাম মাছ ধরতে। খালি হাতে মাছ ধরা, সেটাই ছিল আমাদের সাফল্যের মুহূর্ত। বৃষ্টি এলেই আনন্দ বেড়ে যেত বহুগুণ। ঝড়ো হাওয়ায় গাছের নিচে দাঁড়িয়ে পাকা আম কুড়ানো, সেই মিলেমিশে খেলার আনন্দ আজ আর কোথায়। ছেলেবেলার সবচেয়ে মধুর সময় বোধহয় ছিল বৃষ্টিতে দৌড়াদৌড়ি আর কাদা মাখামাখি। পিচ্ছিল পথে দৌড়, হোঁচ খেয়ে পড়ে যাওয়া, আবার হাসি মুখে ওঠা, সবটাই ছিল অমূল্য। আর বিকেলের ফুটবল খেলা, এক দলে পাড়ার বড় ভাই, অন্য দলে ছোটরা। খেলা শেষে সবাই মিলে পুকুরে লাফিয়ে গোসল। আজ এত বছর পর ফিরে তাকালে বোঝা যায়, সেই দিনগুলোই ছিল জীবনের আসল সুখের সময়। তখন ছিল না এত টেনশন, ছিল না সোশ্যাল মিডিয়ার সস্তা আবেগ, ছিল শুধুই নির্মল হাসি, নিঃস্বার্থ বন্ধুত্ব আর অফুরন্ত আনন্দ। শৈশব, তোমাকে বড় বেশি মিস করি এখন।